শুভ সকাল বন্ধুরা, তোমার শুভ চিরাত্মক ভিডিও দেখছি। আসলে খুব ভালো আছে, সুস্থ আছে। আমি অনেকদিন পরে তোমাদের একটি ভিডিও শ্যুট করতেছি, অনেকদিন পরে মানে এত ব্যস্তর মধ্যে আমি ভিডিও শ্যুট করতে পারছি। কী বলবো তোমাদেরকে, আমি তো ওখানে যাচ্ছি, আমি আর ঈশান অনেক জায়গায় যাচ্ছি আমাদের বাড়িতে বলতে গল্প নিয়ে আসছি। তাই তোমাদের পুরো ভিডিওটা দেখতে থাকো, অনুরোধ হলো তোমাদের কাছে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমরা যাচ্ছি আর একজন উঠেছে কামালঘাট নামে যাবো আনন্দবাড়িতে এয়ারপোর্ট থেকে কল্পনা করলাম এখানে তোমাদেরকে পরে টোটো সব দেখাবো আজকে ঘুরিয়ে টুরে পুরো ভিডিওটা দেখতে থাকো। আসলে খুব ভালো লাগবে ভিডিওটা। ফুল চাষ করে তো আমরা যাচ্ছি, দেখো বন্ধুরা, কৃষ্ণনগর যাচ্ছি। তো আমার দিদার বাড়িতে, তো এখানে বর্ডার, তোমাদেরকে আমাদের বাড়ির পাশেই বর্ডার। তো এখানে যাচ্ছি আমরা কৃষ্ণনগর। তোমাদের দাদাভাই আমরা সবাই মিলে যাচ্ছি কৃষ্ণনগর। আর এটা দেখছি যে আমার সঙ্গে, এটা আমার বৌদি, বড় বৌদি, বড় বাইরে বউ বৌদি আর কি। ওদের মাছ ধরে কালপার এখানে মাছ ধরে সুন্দর লাগতেছে না? অনেকদিন পরে আইসি হেন, মানে বিয়ের পরে আর আইসি না তো, সুন্দর আমাদের এখান থেকে খুব এদিকে মোকামো যায়, এদিকে মোকামো যায় এদিকে কাল লাইলে না যেতাম না মানুষ। হ্যাঁ একবার তো গিয়েছি। আমরা এখন অলরেডি বর্ডার আইছি। তো বর্ডার এখন মানে ফুল বিএসএফে কয়ে যেতে লাগবে। এখন আমার বর্ডার কড়াকড়ি, প্রচুর কড়াকড়ি, বেড়া দেওয়া না। তো এই দেখো বেড়া দেওয়া না তার কাটা দিয়ে। তো আমি এখানে ভিডিও করতেছি। তোমার দাদাভাই আর ঈশান, আমার বোনের ছেলে, বোনপুত। তো এখানে যাচ্ছে বিএসএফকে কয়ের জন্য, মানে ঢোকার জন্য কয়েছে আর কি। অ্যাকচুয়ালি এখানে এসে আমাদের এখানে আমরা বর্ডার গিয়েছি, মানে আমাদের বাড়ির পাশে বর্ডার। তো এখানে আর যাওয়া হয় না, ঘোরাঘুরি হয় না। তো ভাবলাম একটু ঘোরাঘুরি করে কিছু ভিডিও শ্যুট করবো, কিছু ফটো তুলবো আর কি। তো তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে রইল। তো আমরা গিয়েছি বাংলা বর্ডার, তো বাংলাদেশ। তো ফাইনালি বন্ধুরা আমার বোনের যে আমার বাড়িতে এসেছি আমি আর এখানে। এই যে বন্ধুরা দেখো, এখানে রাবার বাগান, তার আবার এখানে নতুন বাড়ি করেছে। নতুন বলতে 2-3 বছর হয়ে গেছে আর কি। তো আমি এসেছি বোনের জামার বাড়িতে, কালকে মানে বাড়িতে যাবো। তো এখন আবার যাবো মনপুর। তো দেখাইতেছে তোমাদেরকে, মানে এখানে রাবার বাগান প্রচুর। আমাদের এখানে তো রাবার বাগান কম অ্যাকচুয়ালি, আর এখানে দেখো প্রচুর রাবার বাগান। তো এখানে দেখো সবজি জমি, মানে সবজি করে এখানে। আর আমার দাদাভাই করে, এখানে আমি ভিডিও করতেছি। দেখো প্রচুর কি ভালো লাগতেছে, তো ওয়েদারটা খুব ভালো লাগতেছে। ভালো লাগে লাইক কম শেয়ার করে। টাটা বন্ধুরা, সরি করতে পারছি। ও দেখে সুন্দর সুন্দর টমেটো, মা কি ভালো লাগে। দেখ কোনটে
খাইতে অরল অরল ভাল লাগে না? হ্যাঁ বাড়িতে রওনা দিচ্ছি। বেড়ানোটা সব শেষ, বেড়ানো বাড়িতে আনার সামনে থেকে মা কুমা বড়া কোন রাস্তা তো লেছে কষা কন্দা বেরছে গায়ে ছুটকি গন্ধ বেরছে না কেমন গন্ধ আমি বাড়ি চলে আসবো, বাড়ি যাইতে করেই